হ্যাঁ না ওই পুশ ওখানে বোতাম আছে দেখুন, পাওয়ার আছে এইটা। পাওয়ারটা অফ হয়ে গেল। আচ্ছা, ওটা লক হয়ে গেল। এবার আপনি অন করুন। স্টার্ট দিয়ে করব? হ্যাঁ স্টার্ট করুন। ওটা স্টার্ট নয়, ওই যে পাওয়ারে পাওয়ার অন করলেন। এবার দেখুন প্রোগ্রাম আছে, প্রোগ্রাম মনে হচ্ছে P1 P2 P3 P4 এরকম করে করে আপনার P12 পর্যন্ত রয়েছে, অ্যাকোয়া স্টোর পর্যন্ত রয়েছে, ঠিক আছে। নর্মাল আছে, হেভি আছে, ডেলিকেটস আছে। নর্মালে আপনি সমস্ত জামা কাপড় আপনি কাচতে পারবেন, যা খুশি আপনি ওটা দিয়ে দেবেন, ঠিক আছে। নর্মাল যেটা জামা কাপড় আপনি পরেন প্রতিদিন রেগুলার ইউজের জন্য। আচ্ছা P2 এর মধ্যে আপনার জিন্স যেটা রয়েছে কে ইউজ করবে, আচ্ছা P2 এ আপনি জিন্স দিতে পারবেন, যেমন হেভি জিনিস যেটা কড়া ময়লা ওঠার জন্য, ঠিক আছে। আর ডেলিকেটস রয়েছে, এটা আপনি শার্ট দিলেন, পাজামা দিলেন, সুতির জামা কাপড় দিলেন। আর হোয়াইটসে আপনি ওই হোয়াইটের জামা কাপড় দেবেন, ঠিক আছে।